কাপ সিরাপ কাণ্ডে এবার রীতিমতো কড়া নজরদারি করা হচ্ছে, আর সেই কড়া নজরদারির জন্য দেখা যাচ্ছে ডিজিটাল মনিটরিং করা হবে। কিন্তু ডিজিটাল মনিটরিং করে কি আদৌ লাভ হবে, প্রশ্ন তুলছেন চিকিৎসকরাই। মধ্যপ্রদেশ ও রাজস্থানে কাপ সিরাপ কাণ্ডে মৃত্যু হয়েছিল প্রায় 24 জন শিশুর। কাপ সিরাপের মধ্যে মিশে গিয়েছিল ডাই ইথিলিন গ্লাইকল, যার ফলে কিডনি বিকল হয়ে একের পর এক মৃত্যু হয় শিশুদের। আর এবার কাপ সিরাপ কাণ্ডে নজরদারিতে কড়া পদক্ষেপ সিডিএসইও নেওয়া হচ্ছে, একাধিক কড়া পদক্ষেপ। কাপ সিরাপ কাণ্ডে মধ্যপ্রদেশ ও রাজস্থানে এখনো পর্যন্ত শিশুদের মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 24 জন। আর ইতিমধ্যেই সিডিএসইওর তরফ থেকে ডিজিটাল মনিটরিং সিস্টেমের কথা বলা হয়েছে কাপ সিরাপ কাণ্ডে আরও বেশি স্ট্রিক্ট নজরদারির জন্য। চালু হচ্ছে ডিজিটাল মনিটরিং সিস্টেম। সিরাপে ব্যবহৃত উপাদান যাচাই, প্রতিটি ব্যাচের গুণগত মান পৃথকভাবে যাচাই, পোর্টালে প্রতিটি ব্যাচের তথ্য আপলোড থাকবে। কতদিন আগে ওষুধের উপাদান সংগ্রহ সেই তথ্য যাচাই। ওষুধ প্রস্তুতকারী সংস্থাকে কাপ সিরাপের মধ্যে যে ধরনের তারা উচ্চমাত্রার দ্রবণ ব্যবহার করে থাকেন, সেই দ্রবণ তারা কবে কিনেছেন, কোথা থেকে কিনেছেন এবং কোন মাত্রায় ব্যবহার করছেন, তার কোয়ালিটি কীরকম, সমস্ত কিছু আপলোড করতে হবে। সিডিএসইওর তরফ থেকে ONDLS একটি পোর্টাল তৈরি করা হচ্ছে, সেই পোর্টালে আপলোড করতে হবে। যদিও প্রতিনিয়ত যেভাবে ওষুধের মান নিয়ে প্রশ্ন উঠছে, তাতে সিডিএসইওর দিকেই আঙুল তুলেছেন চিকিৎসকদের একাংশ। যারা ওষুধ নিয়ে, স্বাস্থ্য নিয়ে ব্যবসা করছে, তাদেরকে খোলা হাত দিয়ে দেওয়া, যা খুশি তোমরা ব্যবসা করো। এখানে আমরা কিছু দেখছি না। শুধু ওই ভোটের আগে আপনারা জানেন যে বন্ডের মাধ্যমে টাকা দাও তাহলে 7 খুন মাপ। এই যে একটা মেন্টালিটি, এই যে একটা দৃষ্টিভঙ্গি, এর জন্যই কিন্তু আজকে সাধারণ মানুষের জীবন এবং তাদের চিকিৎসা অ্যাট স্টেক হয়ে গেছে। এই ডিজিটাল মনিটরিংয়ে ঠিক কী করা হচ্ছে একেবারে আপনাদের দেখাবো। আমার হাতে একটি শিশুদের কফ সিরাপ রয়েছে। এই কফ সিরাপের মধ্যে একাধিক যে উপাদানগুলি রয়েছে, আমার হাতে যে কফ সিরাপটি রয়েছে সেখানে যেমন লেখা রয়েছে সোডিয়াম সাইট্রেট, অ্যামোনিয়াম ক্লোরাইড এবং একাধিক ন্যাসকপিন। এই যে উপাদান, এগুলি হলো উচ্চমাত্রার দ্রাবক। এই উচ্চমাত্রার দ্রাবক ঠিক কোন পর্যায়ে রয়েছে, অথবা কী ধরনের দ্রাবক রয়েছে, কতটা মাত্রায় ব্যবহার করা হচ্ছে, সেই সংক্রান্ত সমস্ত তথ্য ডিজিটাল মনিটরিং সিস্টেম অর্থাৎ ONDLS যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপলোড করতে হবে। আলাদা আলাদা ব্যাচের কাপ সিরাপের উপাদানের নাম এবং কত পরিমাণে তা রয়েছে সেসব তথ্য সিডিএসইওকে জানাতে হবে। এইসব উপাদানে কী ধরনের কোয়ালিটি এবং কবে এই কাপ সিরাপ কেনা হয়েছিল তাও জানাতে হবে, সিডিএসইওর পোর্টালে জানাতে হবে। আলাদা আলাদা ব্যাচের অ্যাপ্রুভাল দেওয়া হবে, তারপরেই এই ধরনের শিশুদের যে কফ সিরাপ, সেই কফ সিরাপ বাজারে আসবে। তা না হলে কোনোভাবেই কোনো ওষুধ কোম্পানি আগে থেকেই লাইসেন্স নেওয়া থাকলেও এই পোর্টালে যদি কোনোভাবে এই ধরনের ওষুধের যে উপাদান, সেই কী মাত্রায় রয়েছে, তা কোয়ালিটিতে কী ধরনের রয়েছে, তা যদি কমপ্লাই না করা হয়, কোনোভাবেই ওষুধ সংস্থাগুলি বাজারে তাদের কফ সিরাপ আনতে পারবে না। এমনইভাবে ডিজিটাল মনিটরিংয়ের মধ্য দিয়ে কড়া স্ট্রিক্ট ব্যবস্থা নিতে চলেছে সিডিএসইও। ক্যামেরা অরূপ অধিকারীর সঙ্গে অয়ন শর্মা, জি24 ঘন্টা, কলকাতা। বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি24 ঘন্টা।